গাইস, ওয়েলকাম ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল ব্লগস। সো গাইস, দেখতে পাচ্ছেন পুরো রেডি সেডি হয়ে বেরোচ্ছি। আজকে নো মোটো ব্লগিং, আজকে এমনি এরকম ব্লগিং হবে। সো আজকে যাচ্ছি একটা কারের ডেলিভারি নেওয়ার জন্য। আমার ফ্রেন্ড একটা কার কিনছে, সেই কারটা ডেলিভারি নেওয়ার জন্য যাচ্ছি। সো ওরা একটা কারে যাচ্ছে, সেই কারে আমাকে পিক আপ করে নিয়ে যাবে এবং শোরুমে যাব। আগে থেকেই বলে দিই, হুন্ডাই শোরুমে যাচ্ছি, বাট কোন কারটা ডেলিভারি নিচ্ছি সেটা শোরুমে গিয়েই দেখতে পারবেন। সো টোটাল ভিডিওটা দেখতে থাকুন। অবস্থায় এই যে আমি হেঁটে হেঁটে যাচ্ছি, এবার ছুটতে হবে এখন। ওরা এখনও আসেনি, দেখতে পাচ্ছি না। আমি অবশ্য মাস্কটা পরে নিই, হুইচ ইজ সো মাচ ইম্পর্টেন্ট। তো তার আগে ইন্ট্রোটা একবার দিয়ে দিই। সো হে গাইস, ওয়েলকাম ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল অল ব্লগস। সো বাকি কথা কারে গিয়েই হচ্ছে। তো একটু নিরুপমের সঙ্গে কথা বলা যাক, এই যে ওনার এক্সপিরিয়েন্সটা কেমন মোটামুটি সেটা জিজ্ঞাসা করা যায়। নিরুপম ভাই, কিছু বলো যে তুমি এরকম এই এজে একটা 4 হুইলার ডিসাইড করেছো, তো সেটা নিয়ে কিছু বলো। অ্যাকচুয়ালি 4 হুইলারটা আমার খুবই নেসেসারি ছিল, কেন কি আমার বাবা থাকেন অনেকটা দূরে, আর সবসময় গাড়ি ভাড়া করে যাওয়া আসাটা প্রবলেম হয়। তাছাড়া এই সিচুয়েশনে তখন যাওয়া যাবে না। আর আমার একটা গাড়ি দরকার ছিল, ভেবেছিলাম ফার্স্টে বাইক নেবো, তারপর না, সেই টাকাটা ইনভেস্ট করে অনেকবার 4 হুইলার করি, পরে নেবো। মানে ফুল ফ্যামিলি প্যাকেজ টাইপের করতে চাইছে, ফ্যামিলি প্যাকেজ। আর এই গাড়িটা হলো নিরুপমের মাসিদের জন্য কিনেছি, এটাও নিউ, ব্র্যান্ড নিউ। বাট আজকে যে গাড়িটা ডেলিভারি দিতে যাচ্ছি সেটা হুন্ডাই শোরুমে গেলেই দেখতে পারবেন। তো সেখানে গিয়ে কী কী হচ্ছে টোটাল প্রসেসটা দেখাচ্ছি। এখন মোটামুটি এখান থেকে বেরাবো, গিয়ে ডাইরেক্ট শোরুমে গিয়ে বাকি কথা হচ্ছে। আছি পেট্রোল পাম্পে, এখন ফুল আপ করা হচ্ছে। এই হলো হুন্ডাই ভেনু। সো ফাইনালি ডান হয়ে গেছে অল প্রসেস। ফার্স্ট টাইমের জন্য ফুল আপ হচ্ছে, দেখাচ্ছি।
3 lakh process done. টাটা ভাই। যা তাহলে বন্ধু, টাটা। দেখা হবে পরের দিন তাহলে। হ্যাঁ দেখছি। গাইস, আপনারা যদি এত পর্যন্ত ভিডিওটাকে দেখে থাকেন তাহলে প্লিজ একটা লাইক করে দিন, ভিডিওটা অবশ্যই সবার সাথে শেয়ার করুন, আর কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর গাইস, হুন্ডাই ভেনুর যদি রিভিউ ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই গিয়ে কমেন্ট বক্সে কমেন্ট করুন, তাহলে আমি রিভিউ ভিডিও বানাবো আর সেটা খুব তাড়াতাড়ি আসবে যদি আপনারা চান। তো বলে দিই, এই ভিডিওটা অনেক দিন আগে আমি শ্যুট করেছিলাম, এতদিন পরে ছাড়ছি, তার জন্য কেউ অফেন্ডেড হয়েও না। চুলটা এখন ছোট করে নিয়েছি, কেটে নিয়েছি, আগে অনেক বড় ছিল, দাড়িও বড় ছিল। সো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই। It's caught in the crossfire.